হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরেই একজন রিকোয়েস্ট করছিল উইদাউট হ্যাঙ্কি হেভি নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ। তো হেভি নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ এটা খুব সহজ ব্যাপার নয়, আমার কাছে ভীষণই চ্যালেঞ্জিং ভিডিও। তো আমি জানি না কতটা করতে পারবো, তবুও তোমাদের কাছে চেষ্টা করব যে আমি হেভি নোজ ব্লোয়িং চ্যালেঞ্জটা করে দেখানো। তো বন্ধুরা, আমি জানি না কতটা করতে পারবো, তো চেষ্টা তো অবশ্যই করব। তো তোমরা বলো আমার এটা হয়েছে কিনা, তোমরা এটা ফানি ভিডিও, তো তোমরা এটাতে আনন্দ পেয়েছো কিনা, ঠিক আছে, তোমাদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করতে পেরেছি কিনা। তো চলো বন্ধুরা দেখে নিই হেভি নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ উইথাউট হ্যাঙ্কি। তো চলো দেখে নিই। 3 2 1 স্টার্ট। আমি একটা স্টার্ট করার আগে আমি একটা সেই কাচের বাটিটাই নিয়ে নিয়েছি। এখানে আমি ব্লো নোজ চ্যালেঞ্জ, যেহেতু নাকে যা বেরোবে এখানে বার করে রাখতে হবে। ভীষণই আমার কষ্টের একটা, বলতে গেলে মানে ভীষণই চ্যালেঞ্জিং ভিডিও। তো এইটা ভীষণই কষ্টের ব্যাপার আমার মানে ক্ষেত্রে। তো আমি ভাবছিলাম যে করবো না, কিন্তু চ্যালেঞ্জই হয়, তো আমাকে অ্যাকসেপ্ট করা উচিত। তো করতে করতেই আমার মানে আশা করি এই জিনিসগুলো কাটবে। তো দেখা যাক, আমি চেষ্টা করলাম, তোমাদের সামনে রাখলাম। তোমরা পছন্দ করো কিনা আমাকে অবশ্যই কমেন্ট আর লাইক দিয়ে জানাবে, ঠিক আছে। অবশ্যই চেষ্টা তো করা উচিতই। চলো চেষ্টা করে নিই তাহলে। আমার অলরেডি কাউন্ট হয়ে গেছে। 3 2 1 স্টার্ট। ভীষণ চ্যালেঞ্জিং বন্ধুরা। আমি জানি না আমি পারবো কিনা, তবে চেষ্টা থাকবে, ঠিক আছে। আর নাক টানবো না, নাক থেকে বার করে সোজা রাখবো। আমার এই জিনিসটা হয়, ওই জন্য আমি খুব ভাবি করার আগে যে আমার ভমিটিং ব্যাপারটা হবে না তো। মানে আমার এই চ্যালেঞ্জগুলো করতে করতে আমার এই জিনিসটা হয়, কারণ আমি কখনো করিনি ফার্স্ট অফ অল, আর সেকেন্ড হচ্ছে আমার এটা ভীষণ চ্যালেঞ্জিং আমার কাছে এটা। সো একটুখানি এরকম হবে আমার, যেহেতু আমার একটু বলছিলাম তোমাদেরকে যে একটু এই ব্যাপারটা আছে, একটু ঘৃণার ব্যাপারটা আছে। তো আশা করি আস্তে আস্তে, মানুষ তো অভ্যাসের দাস না, তোমাদেরকে খুশি করার জন্য সব কিছুই আমি করতে রাজি আছি। তো তোমরাই আমার সব কিছু, তো তোমাদের সাপোর্ট অবশ্যই আমার কাম্য, ঠিক আছে। তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, এভাবে চ্যালেঞ্জিং থ্রো করতে থাকো। আমার পক্ষে যতটা অ্যাকসেপ্টেবল হবে অবশ্যই করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। চলো করে নিই তাহলে। আবার একটু জুম করছি যাতে দেখতে সুবিধা হবে। হয়তো একবার নয়, 4 5 বার আর চোখ থেকে জল বেরিয়ে যায়। অল্প একটু বেরিয়েছে।
চেষ্টা করছি, জানি না হবে কি না, তবে খুব কষ্টের ব্যাপার। না হলে এটা স্নিজিং চ্যালেঞ্জ হিসাবেও তোমরা দেখতে পারো, আর যদি ব্লো হয় হবে, আর না হলে স্নিজিং চ্যালেঞ্জ হিসাবেও এটাকে দেখতে পারো, ঠিক আছে? যদি ব্লো না করতে পারি তাহলে এটা স্নিজিং চ্যালেঞ্জ দিয়ে দেবো, ঠিক আছে? ভীষণ কষ্টের বন্ধুরা, ভীষণ কষ্টের, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, ভীষণই কষ্টের। তো চলো, ব্লোয়িং হবে কিনা জানি না, তবে স্নিজিং চ্যালেঞ্জ এটা অবশ্যই হচ্ছে। ব্লোয়িং চ্যালেঞ্জ না হলে এটা স্নিজিং চ্যালেঞ্জ অবশ্যই হচ্ছে। হ্যাঁ, ব্লোয়িং মনে হয় পারবো না, কারণ একটু ওই ব্যাপারটা আছে, তো স্নিজিং চ্যালেঞ্জ করে নিই, চলো, ঠিক আছে? অলরেডি আমার নাক থেকে পড়ছে, কিন্তু ওই ব্যাপারটা একটু নাক থেকে বার করে রাখাটা একটু প্যাথেটিক, মানে আমার প্যাথেটিক, সরি একটুখানি আমার কাছে একটুখানি ডার্টি ব্যাপার লাগছে। তো ঠিক আছে, চলো, মুখ থেকে ঠিক আছে, নাক থেকে একটু অসুবিধা আছে, ঠিক আছে? তো চলো স্নিজিং চ্যালেঞ্জটা করে নিই। তাহলে এটা স্নিজিং চ্যালেঞ্জ হলো, তাহলে আমার এই স্নিজিং চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো অবশ্যই আমি ব্লোয়িং চ্যালেঞ্জটা চেষ্টা করব, অবশ্যই করব। তো এটাও রিকোয়েস্টেড চ্যালেঞ্জ ছিল, স্নিজিং চ্যালেঞ্জটা, ঠিক আছে? সব মুখ থেকেই জল বেরিয়ে গেছে, নাক থেকে আর কি পড়বে? মুখ থেকেই তো সর্বস্ব টেনে টেনে নাক থেকে পুরো ঝরিয়েছি, আর নাকে আসবে কোথা থেকে? স্নিজিং চ্যালেঞ্জই হবে এটা। দেখো নাক থেকে মুখে চলে এসছে, দেখা যাও, তাহলে এটা স্নিজিং চ্যালেঞ্জই হলো। বন্ধুরা প্রচুর প্রচুর কষ্টের বন্ধুরা, বেশি দেখাতেও মনে হয় পারবো না। তো স্নিচিং চ্যালেঞ্জ কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর ব্লোয়িং চ্যালেঞ্জটা আমি চেষ্টা করে অবশ্যই আনার চেষ্টা করব। তো আজকে যেহেতু আমার ওই চ্যালেঞ্জ স্প্লিট চ্যালেঞ্জ করেছি, না মুখ থেকে সব বার করেছি, নাকে আসছে না, তো নেক্সট বার ট্রাই করব। তো এটা স্নিচিং চ্যালেঞ্জ আমার কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আরেকবার করে নিই, চলো দেখি। খুব কষ্টের বন্ধুরা। তো আজকের মতো এইটুকু থাকলো আমার ভিডিওস। কেমন লাগলো অবশ্যই জানাবে তোমাদের এই চ্যালেঞ্জটা। আশা করি ভালো লেগেছে। তো ভীষণ ভীষণ কষ্ট করে এক একটা ভিডিওস দিতে হচ্ছে। তোমরা অবশ্যই সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমার পাশে থেকো, আর তোমরা চ্যালেঞ্জিং থ্রো করতে থেকো। তো স্নিজিং চ্যালেঞ্জ আজকের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা হ্যাঁ, উইদাউট হ্যাঙ্কি বলেছিলে, হেভি নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ আমি নেক্সট বার আনার অবশ্যই চেষ্টা করব। আজকে আমার সর্দি পুরো ভেতর থেকে চলে যাচ্ছে, নাক থেকে বেরোচ্ছে না। তো চলো স্নিজিং চ্যালেঞ্জটা আজকে কেমন লাগলো বলো। তাহলে আজকের মতো এইটুকুই আমার শর্মিষ্ঠাস ব্লগে থাকলো। নেক্সট ভিডিও চ্যালেঞ্জিং ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টিল দেন বাই বাই, লাভ ইউ অল।